আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আমিনুল ইসলাম আবারও চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। আর আজকে 24,000 টাকার মধ্যে আমরা একটা পিসি বিল্ড করেছি। আর পিসিটা যে ভাই নিয়েছেন ফরহাদ ভাই উনি মূলত আসছেন হচ্ছে মোহাম্মদপুর ঢাকা থেকে আসছেন। আর আজকে আমরা এই 24,000 টাকার মধ্যে এই পিসিতে কী কম্পোনেন্ট দিয়েছি সবগুলা প্রোডাক্টের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। ফার্স্ট হলো আমরা আজকে এই পিসিটা বিল্ড করেছি AMDর অ্যাথলনের একটা প্রসেসর দিয়ে। অ্যাথলনের এই 3000G এই মডেলের একটা প্রসেসর দিয়েছি আমরা। এর আগেও আমরা আমাদের বেশ কিছু ভিডিওতে আপনাদেরকে এই প্রসেসরটা দেখিয়েছি। এটা এন্ট্রি লেভেলের ভালো প্রসেসর। আর এটা মডেল হচ্ছে 3000G। এটা 2 কোর 4 থ্রেড একটা প্রসেসর। যাদের বাজেট মোটামুটি 20 থেকে 30,000 টাকার মধ্যে আপনারা চাইলে এই অনায়াসে এই প্রসেসরটা পছন্দ করতে পারেন। এটা ভালো একটা প্রসেসর, এটার জন্য আলাদা কোনো গ্রাফিক্স কার্ড দেওয়া লাগবে না। আমরা আজকে এই পিসিতে এই প্রসেসরটা ইউজ করেছি। নেক্সট আমরা এই প্রসেসরের সাথে যে মাদারবোর্ডটা দিয়েছি পিসিতে, MSI ব্র্যান্ডের একটা মাদারবোর্ড দিয়েছি। MSI 320A Pro Max এই মডেলের একটা মাদারবোর্ড দিয়েছি এই পিসিতে। আর এই মাদারবোর্ডটার যেই বিশেষত্ব হচ্ছে, এই মাদারবোর্ডটাতে HDMI এবং DVA পোর্ট সহ এই মাদারবোর্ডটা রেডি করা থাকে। এটাতে আপনারা VGA পোর্ট পাবেন না। পাশাপাশি M.2 স্লট এবং 2টা র্যাম স্লট থাকবে। সর্বোচ্চ আপনি এই মাদারবোর্ডে 3200 মেগাহার্টসের র্যাম দিতে পারবেন। 3200 মেগাহার্টস পর্যন্ত এই মাদারবোর্ডের র্যাম সাপোর্ট করবে। এই মাদারবোর্ডটা একটা অরিজিনাল মাদারবোর্ড। এটা চাইনিজ অনেক বোর্ড বাজারে পাওয়া যায়। আমরা এর আগেও আপনাদেরকে বলেছি চাইনিজ বোর্ডগুলো সম্বন্ধে। চাইনিজ বোর্ডগুলো একটু ঝামেলা করে পিসিতে, এই জন্য আমরা চাইনিজ বোর্ডগুলো দেই না ইউজারদেরকে। এটা অরিজিনাল একটা বোর্ড। আর অরিজিনাল এই বোর্ডটা আমার বেশ কয়েকজন ইউজার কোয়েশ্চেন করেছিলেন যে আমরা বুঝবো কীভাবে আসলে এই মাদারবোর্ডটা যে অরিজিনাল। এই মাদারবোর্ডটার উপরে ডিস্ট্রিবিউটার নাম দেওয়া থাকে, এখানে UCCর নাম দেওয়া আছে। পাশাপাশি যারা অন্যান্য ডিস্ট্রিবিউটার যারা অরিজিনাল বোর্ড করেন তাদের ডিস্ট্রিবিউটার নাম দেওয়া থাকবে। আপনারা অরিজিনাল বোর্ড দিয়ে পিসি বিল্ড করবেন। আমরা আজকে এই পিসিতে এই মাদারবোর্ডটা দিয়েছি। নেক্সট আমরা মাদারবোর্ডের পরে এই পিসিতে যেই SSDটা দিয়েছি, কিংসম্যান ব্র্যান্ডের একটা SSD দিয়েছি 128 জিবির। এটা মডেল হচ্ছে SK150। এর আগেও আমরা অনেক পিসিতে আমরা এই SSDটা ইউজ করেছি। খুব ভালো একটা SSD, রিডার স্পিড ভালো। আপনারা চাইলে অনায়াসে এই কিংসম্যান ব্র্যান্ডের এই SSDটা পছন্দ করতে পারেন। বন্ধুরা, নেক্সট আমরা এই SSDর পাশাপাশি আমরা একটা স্টোরেজ রেখেছি। এই ভাইয়াটা উনি এই পিসি দিয়ে আসলে উনি পিসিটা মূলত নিচ্ছেন গেমিং করার জন্য না। উনি স্টুডেন্ট, উনি SSC পরীক্ষা দিয়েছেন এবার। তো পরীক্ষার ওনার রেজাল্টের জন্য উনি ওয়েট করতেছেন। পাশাপাশি উনি কিছু কাজ শিখতেছেন। পাশাপাশি ওনার পারিবারিক কিছু বিজনেস আছে, এই বিজনেসের কাজে উনি এটা ইউজ করবেন। এই জন্য ওনার স্টোরেজের দরকার হতে পারে। এই জন্য আমরা আজকে এটাতে 1 টেরা Toshiba ব্র্যান্ডের একটা স্টোরেজ দিয়েছি। আর এটা মডেল হচ্ছে P300, 2 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। অরিজিনাল একটা স্টোরেজ, এটা Toshiba ব্র্যান্ডের। নেক্সট আমরা এই পিসিতে যেই কম্পোনেন্টটা ইউজ করেছি সেটা হচ্ছে যে র্যামটাও আমরা দিয়েছি আছে কিংসম্যান ব্র্যান্ডের। আপনারা হয়তো বলতে পারেন আমরা এত কিংসম্যান ব্র্যান্ডটা কেন পছন্দ করতে। আসলে ইদানিং আমাদের ইউজারদেরই পছন্দ থাকে, ইউজাররাই আমাদেরকে বলে যে কিংসম্যান ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দিতে। আর এটা রেপুটেশন খুব ভালো পাচ্ছি, আমরা কোনো কমপ্লেন পাচ্ছি না। এই জন্য আমরা আজকে এই কিংসম্যান ব্র্যান্ডের 4GB 2666 মেগাহার্টসের একটা র্যাম দিয়েছি। এবং দেখতেছেন আপনারা এটা একটা সিলভার হিটসিং সহ এই র্যামটা খুব সুন্দর, পিসিতে দিলে অনেক ভালো দেখা যাবে এবং পারফরমেন্সও ভালো। আমরা আজকে 4GB 2666 মেগাহার্টসের কিংসম্যান ব্র্যান্ডের এই র্যামটা দিয়েছি এই পিসিতে। নেক্সট আমরা এই পিসিতে এর আগে আমরা অনেক পিসিতে এই সুন্দর কেসিংটা দিয়ে পিসি বিল্ড করেছি। ভেলোডপ ব্র্যান্ডের P300 এই মডেলের এই কেসিংটা দিয়েছি। এটা একটা মাইক্রো ATS কেসিং। এদিকে অ্যাক্রিলিক গ্লাস আছে সামনে এবং পিছনে। 8GB ফ্যান আছে 3টা, 8GB LED ফ্যান এবং USB 3 পোর্ট আছে উপরে। আর যে সকল ইউজাররা একটু ছোটো কেসিং চান পাওয়ার সাপ্লাই সহ, তারা অনায়াসে এই ভেলোডপ ব্র্যান্ডের P300 মডেলের এই কেসিংটা পছন্দ করতে পারেন। খুব ভালো একটা কেসিং, পাওয়ার সাপ্লাই সহ রেডি করা থাকে। আর এই ভেলোডপ ব্র্যান্ডের এন্ট্রি লেভেলের সবগুলো কেসিংয়ের 2 বছর ওয়ারেন্টি থেকে পাওয়ার সাপ্লাইয়ের। সো আপনারা আলাদা পাওয়ার সাপ্লাই কেনার কোনো ঝামেলা থাকবে না, আপনারা এই কেসিংটা দিয়ে পিসি বিল্ড করতে পারেন। নেক্সট আমরা এই পিসিতে যে কিবোর্ডটা দিয়েছি, অ্যাফোরটেক ব্র্যান্ডের একটা কিবোর্ড দিয়েছি। অ্যাফোরটেকের USB একটা কিবোর্ড দিয়েছি, এটা মডেল হচ্ছে KRS83 এই মডেলের একটা কিবোর্ড দিয়েছি। পাশাপাশি কিবোর্ডের সাথে আমরা যে মাউসটা দিয়েছি এটাও অ্যাফোরটেক ব্র্যান্ডের। এটা OP730D একটা অপটিক্যাল USB মাউস দিয়েছি। এটাও কিবোর্ড এবং মাউস দুইটাই অরিজিনাল কিবোর্ড মাউস দিয়েছি আজকে আমরা এই পিসিতে। তো বন্ধুরা, আমি এই অল্প পরিসরে আজকে এই পিসিতে যে কম্পোনেন্টগুলো দিয়েছি 24,000 টাকার মধ্যে, আপনারা চাইলে এই কম্পোনেন্টগুলো দিয়ে পিসি বিল্ড করতে পারেন। তো বন্ধুরা, আপনারা 24,000 টাকার মধ্যে যারা এই কম্পোনেন্টগুলো দিয়ে পিসি বিল্ড করতে চান,
ফরহাদ ভাইয়ের মতো, ফরহাদ ভাই আজকে 24,000 টাকার মধ্যে এই পিসিটা নিয়েছেন, অথবা আপনারা এই 24,000 টাকার মধ্যে অন্যান্য কম্পোনেন্ট দিয়েও পিসি বিল করতে পারেন আপনাদের পছন্দ মতো। আর আপনাদের পছন্দের পিসিটা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সেই যোগাযোগ ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে 19, লেভেল 4 লিফটেচার, সুভাষ টার্গেট আইসিটি ভবন, নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা। আর আমাদের সাথে ভিজিটিং আওয়ার হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। আর সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের সাথে আপনারা ভিজিট করতে পারেন। আর আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে একটা, এই আপনারা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হতে পারেন অথবা আমাকে কল করতে পারেন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।